পড়ছি কবিতা গরিবের সুরথাল, লিখেছেন দেওয়ান মমিনুল হক। জন্ম আমার হয়েছিল গরিব চাষার ঘরে, রাজ্যের নিদারণ কষ্ট যেন আনছি সাথে করে। ছোটবেলা কেমন আমার কাটছে জানি না, ডাঙর হয় কষ্ট যেন পিছন ছাড়ে না। ছোটবেলার এইটুকু স্মৃতি শুধুই মনে পড়ে, খিদার জ্বালায় ভাতের মার খাইছি পেট ভরে। চাল নুন থাকতো না যেদিন হারিতে, চুলানা জ্বালাইয়া দক্ষিণী মা বৈশা থাকতো ঘরেতে। খিদার জ্বালায় কইতাম মা ভাত দাও না কেন, মা তহন মলিন কাপুরে মুখ মইসা নিত যেন। পাশের বাড়ি ভাতের লাইগা খারাইয়া থাকছে একা, ভাত না দিয়া মাঝে মধ্যে আমারে কত যে দিত বকা। সংসারের বোঝা বইবার পারত না বাবা একা, স্কুলেতে না গিয়া তাই জমির হালের কাজটা শেখা। খুব ইচ্ছা করত আমার লেখাপড়া করতে, বাবা কইতেন আমরা গরিব হইব না আর পড়তে। নিদারুণ কষ্টের হাটে বেইসা দিয়া আসা, হইছে যেন আমি এক গরিব অসহায় চাষা। পরের বাড়ি কামলা দিয়া সংসার নাহি চলে, শহরে আইসা চাকরি নিলাম তাই গার্মেন্টস নিলা চলে। কিছুদিন পর নাসিমের লগে হইল পরিচয়, পরিচয় হইতে পরিণতি সংসার তারে কয়। বছর ঘুরতেই নাসিমের কোলে আইল পুত্র সন্তান, কি যে সুখ মনে হইল বিধাতা তুমি মহান। গরিবের কপালে কিঞ্চিত বুঝি সুখ সইল না, সারা দুনিয়া শুরু হইল মরণ ব্যাধি করোনা। চাকরিটা আশঙ্কা সইলে গেল কেন বুঝবার পারলাম না, কর্তৃপক্ষ নোটিশ দিল অফিসে আর আসতে হইব না। নাসিমেরায় টেনে টুনে সংসার চলছিল, শ্রমিক ছাটায় সেও শিকার, চাকরিটাও চলে গেল। এখন আমি সোহের মধ্যে দেহি যে আন্ধার, কয়দিন পরে কি কইরা চলবো আমার এই সংসার। কামের খোঁজে ঘুরতে ঘুরতে হইয়া গেলাম হন্ত, কাল হইতে যে কি খামো নাই জোগাড় যন্ত। একবেলা ভাত খাইয়া আসি বাকি বেলা জলে, বুকের দুধ কইমা আইছে পায় না আর ছেলে। 53 দিন ঘরে বন্ধি নাই তো কোনো কাম, পুণ্যের আশা হয় না দান করতে চায় নাম। খিদার জ্বালায় পোলাটা কান্দে ভাঙ্গা যায় মোর বুক, হায়রে দুনিয়া এই গরিব রে দিয়া গেলি শুধু দুঃখ। গরিব হইয়া জন্মে নেওয়া আজন্ম এক পাপ, আমাকে ঘরে কে জন্ম নিলি ওরে সোনা বাপ। খিদার জ্বালায় পোলাডার ঠোঁট আসে যে শুকাইয়া, কান্না গলায় নাসিমাতা জলে দেয় ভিজাইয়া। গরিবের কাঁদনে আল্লাহর আরশ ভেদিয়া কি ওঠে, তয় কেন গরিবের কপালে এত কষ্ট জোটে। এই যে ধনীরা তোমাদের যাদের উঁচুতলায় বাস, লাশের গন্ধ তোমাকে একদিন বন্ধ হইব শ্বাস। গরিবের মরা তোমাকে কাছে
হয়তো একটা সংখ্যা, শেষ পরিণতি তোমাগো কি যে হয়, তাই করি আশঙ্কা, করি আশঙ্কা, করি আশঙ্কা।